আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কানেক্টরসের আমরা ইতিমধ্যে 5টা ক্লাস করে ফেলেছি। অর্থাৎ প্রত্যেকটা ক্লাসে আমরা 3টা করে কানেক্টর শিখেছি। অনেক কানেক্টরস আমাদের শেখা হয়েছে, কিন্তু তারপরও আমরা যেহেতু কথা দিয়েছিলাম যে কানেক্টরসের আমরা অনেকগুলো ক্লাস নেব, অনেক কিছু শেখাবো, সব বোর্ড কোশ্চেনগুলো আমি সলভ করে দিচ্ছি। তো সেই ধারাবাহিকতার আজকের ক্লাস 3টা গুরুত্বপূর্ণ কানেক্টার্স করানো হবে। খুব ভালোভাবে মনোযোগ দিয়ে করে যাবে। এই কানেক্টার্সের আমার সবগুলো ক্লাস করলে আলাদা করে আর কোনো বই পড়ার দরকার নাই, কোনো মডেল টেস্ট পড়ার দরকার নাই, এগুলো থেকে ইনশাল্লাহ হয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা এখন শুরু করি কানেক্টার্সের আজকের ক্লাসটি। প্রথমে যেটা আছে সেটা হচ্ছে ওল্ড সেইলার আর্নেস্ট হেমিংওয়ের একটা বিখ্যাত গল্প দ্য ওল্ড ম্যান অ্যান্ড দ্য সি, সেখান থেকে নেওয়া। তো চলো আমরা এটার সলভ করি। দ্য ওল্ড সেইলার স্পোক সো স্ট্রেঞ্জলি ড্যাশ দ্য গেস্ট স্টুড স্টিল। দেখো সো ডট ডট দ্যাটের রুলসটা আমরা জানি, তাহলে এই পারে সো দেওয়া আছে, তাহলে কি করব? সো স্ট্রেঞ্জলি দ্যাট আমরা জানি, সো আগে থাকলে এবং তারপরে দ্যাট থাকলে মাঝখানে একটা কি বসে, অ্যাডভার্ব বসে। তো সেটাই সেই রুলস অনুযায়ী কিন্তু এখানে বসেছে। দ্য ওল্ড সেইলার স্পোক সো স্ট্রেঞ্জলি দ্যাট দ্য গেস্ট স্টুড স্টিল। দ্য ফিস্ট বিগান ড্যাশ দ্য গেস্ট কুড হিয়ার দ্য মিউজিক অ্যান্ড লাফার। দ্য ফিস্ট বিগ্যান এটা কিন্তু একটা আলাদা সেন্টেন্স, আর দ্য গেস্ট কুড হিয়ার দ্য মিউজিক অ্যান্ড লাফার আলাদা সেন্টেন্স। অর্থাৎ এটা একটা কম্পাউন্ড সেন্টেন্স হবে, এবং কম্পাউন্ড সেন্টেন্সে কী করবো আমরা? মাঝখানে অ্যান্ড দ্বারা যুক্ত করব যদি দুটো ঘটনা হয়। তাহলে দ্য ফিস্ট বিগ্যান আলাদা সাবজেক্ট ভার্ব আছে যেহেতু, অ্যান্ড দ্য গেস্ট কুড হিয়ার দ্য মিউজিক অ্যান্ড লাফার ড্যাশ ফর সাম রিজন হি কুড নট মুভ টু জয়েন দ্য আদার্স। আনটিল ফর সাম রিজনস, আনটিল ফর সাম রিজনস কিছু যেই মুহূর্ত পর্যন্ত সে অন্যদের সঙ্গে জয়েন করতে পারছিল না। দ্য ওল্ড ম্যান টোল্ড হিম অ্যাবাউট হিজ লাস্ট জার্নি অন দ্য সি। ওল্ড ম্যান তাকে বলছিল যে মানে বুড়ো তার সাথে গল্প করছিল, এই জন্য সে অন্য পার্টিতে জয়েন করতে পারছিল না, সে তার সমুদ্রের মজার অভিজ্ঞতাগুলো বলছিল। দে হ্যাড সেইলড অ্যাওয়ে টু দ্য সাউথ, তারা দক্ষিণ দিকে যাত্রা শুরু করছিল। ড্যাশ দে অ্যারাইভড ইন দ্য কোল্ড গ্রে সি। আচ্ছা, এই ঠান্ডা ধূসর সাগরে যতক্ষণ না পর্যন্ত তারা গেল, এরকম। তাহলে যতক্ষণ পর্যন্ত বোঝালে আমরা কী ব্যবহার করবো? আনটিল। আনটিল দে হ্যাড অ্যারাইভড ইন দ্য কোল্ড গ্রে সি, আনটিল দে হ্যাড অ্যারাইভড ইন দ্য কোল্ড গ্রে সি। ড্যাশ দ্য সি ওয়াজ ফ্রোজেন। তাহলে হাউএভার তারা পৌঁছালো একটা সমুদ্রে, কিন্তু সমুদ্রটা গিয়ে দেখলো কি? হাউএভার ওখানে গিয়ে তারা আটকায় গেল, স্টাক হয়ে গেল। পুরো গল্পটা যারা জানেন তাদের জানার কথা। হাউএভার দ্য সি ওয়াজ ফ্রোজেন অ্যান্ড দ্য আইস ওয়াজ অল অ্যারাউন্ড দেম। তারা ওই সমুদ্রে পৌঁছায় দেখলো যে সমুদ্রটা জমাট বেঁধে গেছে, কিছু অংশ আছে যে নর্থ আটলান্টিকের ওইদিকে জমে যায় একসময় সাগর, বছরের একটা সময়। তাহলে তারা কিন্তু বিপদে পড়ে গেল। তাহলে হাউএভার দ্য সি ওয়াজ ফ্রোজেন অ্যান্ড দ্য আইস ওয়াজ অল অ্যারাউন্ড দেম। ওকে, তারপরে কি হলো? দ্য বিগ সেইলস ওপেন্ড ওয়াইড ড্যাশ দ্য স্ট্রং উইন্ড ব্লিউ দেম কুইকলি থ্রো দ্য আইসি ওয়াটার্স। ওকে, তাহলে তারা বড় বড় পাল তুলে দিল, যাতে বাতাসের সাহায্য নিয়ে পালগুলো তাদেরকে এই আইসি ওয়াটার অর্থাৎ এই বরফ জল থেকে তাদেরকে দূরে নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারে। তাহলে সো দ্যাট দ্য বিগ সেলস ওপেন্ড ওয়াইড সো দ্যাট দ্য স্ট্রং ওয়াইড, কারণ একটা কারণ বোঝাচ্ছে তারা এই কাজটা কেন করলো, একটা কারণটা কি? যে জোরালো বাতাস যেন তাদেরকে বরফ জল থেকে দূরে নিয়ে যায়। দ্য ওয়েদার ওয়াজ ভেরি কোল্ড, আবহাওয়া ছিল খুবই ঠান্ডা। ড্যাশ দেয়ার ওয়্যার নো বার্ডস অ্যান্ড অ্যানিম্যালস। আচ্ছা, যেহেতু আবহাওয়া ঠান্ডা ছিল, এই কারণে কি ছিল না? কোনো পাখি ছিল না, কোনো প্রাণী ছিল না। তাহলে সো দেয়ার ওয়্যার নো বার্ডস অ্যান্ড অ্যানিম্যালস, কারণ বোঝাচ্ছে, তাই না? তো কনসিকুয়েন্টলি তো দিতে পারো তুমি, কনসিকুয়েন্টলি। বাট ওয়ান ডে দ্য সেলর স অ্যান অ্যালবার্টারাস ফ্লাইং টুয়ার্ডস দ্য শিপ। একদিন এই বৃদ্ধ নাবিক দেখলো যে একটা অ্যালবার্টারাস পাখি সে হচ্ছে শিপের আশেপাশে উড়ে যাচ্ছে। ড্যাশ দ্য মেন ওয়ার প্লিজ টু সি ইট। তাহলে অন্য জাহাজে যারা ছিল, তাহলে অ্যান্ড দ্য মেন ওয়ার প্লিজ টু সি ইট, তারা এটা দেখে খুশি হলো। দে গেভ ইট ফুড অ্যান্ড ওয়াটার, তারা একে খাবার খেতে দিল, কারণ এই পাখিটা কিন্তু যেহেতু স্থল থেকে আসে, পাখিটা তাদেরকে দিক নির্দেশনা করে নিয়ে যেতে পারবে। ইট কেম টু দ্য শিপ এভরিডে হোয়েন দে কল্ড ইট, যখনই তারা তাকে ডাকতো, একটা সময় বোঝাচ্ছে, তখনই এটা চলে আসতো। তাহলে দেখো উত্তর তোমরা আমার সঙ্গে মিলছে কি না? উত্তর মিললে তো খাপে খাপ, আর উত্তর না মিললে কি আরও একবার দেখবে, এবং কোন কারণে আমি কোন কানেক্টার্সগুলো বসিয়েছি সেটা ভালোভাবে বোঝার চেষ্টা করবে। চলে যাচ্ছি পরের অংশতে। অনেস্টি ইজ এ নোবেল ভার্চু, দ্য ম্যান পজেসেস দিস কোয়ালিটি ইজ দ্য হ্যাপিয়েস্ট ম্যান অন আর্থ। সততা একটা খুবই সর্বোত্তম পন্থা, এইটা যে ধারণ করে সে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। ড্যাশ টু বি অনেস্ট এ ম্যান শুড হ্যাভ
ট্রাস্টওয়ার্দিনেস, সৎ হতে হলে তাহলে কী দিবা, হাউএভার দিতে পারো বা ইনফ্যাক্ট দিতে পারো। ইনফ্যাক্ট টু বি অনেস্ট, যদি সৎ হতে চাই তাহলে একটা মানুষের কী হতে হবে, প্রথমে বিশ্বস্ত হতে হবে। ড্যাশ নোবডি ট্রাস্ট এ লায়ার, বিকজ, তাই না, এটা তো বোঝাই যাচ্ছে, কারণ কেউ একটা মিথ্যাবাদীকে বিশ্বাস করে না। এ লায়ার মে প্রসপার ফর দ্য টাইম বিং, কিছু সময়ের জন্য সে কী হতে পারে, সুখী হতে পারে। ড্যাশ ইভেনচুয়ালি হি গো টু দ্য ডগস, বাট হি ইভেনচুয়ালি গো টু দ্য ডগস। এটা আমি হচ্ছে এর আগের ক্লাসেও করিয়েছি, স্যাডলি এই ক্লাসে হচ্ছে আমার যে কন্টেন্টটা বানিয়েছে সে হচ্ছে এটা দিয়ে ফেলছে। সো এটা করার জন্য তোমরা কানেক্টার্সের আগের ক্লাস অর্থাৎ 5 নম্বর ক্লাসটা তোমরা করে নিও, আমি পরেরটায় চলে যাচ্ছি। সো একই জিনিস তো দুইবার করানোর কোনো মানে হয় না, আগের ক্লাসটা দেখে যারা নিয়েছো তারা অলরেডি এটা বুঝে গেছো। ওকে, তাহলে আমরা 19 নম্বরটায় চলে যাচ্ছি। মাই ফ্রেন্ড অ্যান্ড আই ভিজিটেড রোম লাস্ট সামার, আমি এবং আমার বন্ধু রোম ভ্রমণ করেছি গত গ্রীষ্মে। ড্যাশ উই ফ্লিউ ফ্রম নিউ ইয়র্ক টু রোম ইন দ্য ফার্স্ট ক্লাস। তাহলে দেখি আমরা যে এখানে কোন ধরনের কানেক্টার্স দেবো। ইট ওয়াজ ফ্যান্টাস্টিক ড্যাশ উই অ্যারাইভড ইন রোম। আচ্ছা, অনেকগুলো কাজ করছে, তাহলে তুমি ফার্স্টলি দাও বা অ্যাট ফার্স্ট দাও, দেখাও, পরে কিন্তু অনেকগুলো ঘটনা আছে, হ্যাঁ, যে ঘুরতে ঘুরতে কী করলাম। তাহলে ভ্রমণের বর্ণনা দিলে কি তুমি অনেকগুলো কাজ করবা না, ওখানে যাবা, ঘুমাবা, খাবা, ঘুরবা, তো অনেক ঘটনা আছে। তাহলে ফার্স্টলি বা অ্যাট ফার্স্ট উই ফ্লিউ ফ্রম নিউ ইয়র্ক টু রোম ইন ফার্স্ট ক্লাস, আমরা হচ্ছে ফার্স্ট ক্লাস বিমানে চড়ে আমরা হচ্ছে নিউ ইয়র্ক থেকে রোমে গেলাম। ইট ওয়াজ ফ্যান্টাস্টিক, খুবই দারুণ ছিল। ড্যাশ উই অ্যারাইভড ইন রোম, তাহলে একটা সময় বোঝাইছে, সময় বোঝালে কী হবে, হোয়েন উই অ্যারাইভড ইন রোম উই ড্যাশ ওয়েন টু দ্য হোটেল অ্যান্ড টুক এ লং ন্যাপ। তাহলে আমরা দ্রুত চলে গেলাম, তাহলে উই র্যাপিডলি বা উই কুইকলি ওয়েন টু দ্য হোটেল অ্যান্ড টুক এ লং ন্যাপ, গিয়ে আমরা একটা দীর্ঘ বিশ্রাম নিলাম, তারপরে কিছু একটা করলাম, তারপরে বোঝালে কী হবে, দেন উই ওয়েন্ট আউট টু ফাইন্ড আ গ্রেট রেস্টুরেন্ট ফর ডিনার, আমরা একটা ভালো রেস্টুরেন্ট খুঁজে বের করতে গেলাম আমরা। সেকেন্ডলি কেন দিলাম না, কারণ হচ্ছে কি মানে একদম ধারাবাহিকতা মেনে আমরা করি নাই, কারণ পরেরটা সি নাম্বারে দেখো, বি নাম্বার সি নাম্বারে হচ্ছে ফার্স্টলি পরে সেকেন্ডলি থার্ডলি দেওয়া যাইতেছে না, এই জন্য হচ্ছে আমরা ওটা করলাম না। তাহলে আমরা এখানে কি দিব, দেন ইউ ওয়েন্ট আউট টু ফাইন্ড রেস্টুরেন্ট ফর ডিনার। ড্যাশ এ স্কুটার অ্যাপিয়ার্ড আউট অফ নো হেয়ার অ্যান্ড অলমোস্ট হিট মি, তাহলে বুঝে যে একটা স্কুটার কোথা থেকে যেন আসলো এবং আমাকে প্রায় লাগাই দিতেছিল। তাহলে এটা সাডেনলি দাও বা অল অন এ সাডেন বা সাডেনলি বা আনফর্চুনেটলি। দ্য রেস্ট অফ দ্য ট্রিপ হ্যাড নো সারপ্রাইজেস, ভ্রমণের অন্য অংশে কোনো সারপ্রাইজ কি ছিল না। আচ্ছা, খুব ভালো। ড্যাশ উই বিগ্যান টু এক্সপ্লোর রোম, আচ্ছা লাগাই দেওয়ার পর তাহলে আফটার দ্যাট উই বিগ্যান টু এক্সপ্লোর রোম, তারপরে আমরা কী করলাম, রোম এক্সপ্লোর করা শুরু করলাম, ভ্রমণ করা শুরু করলাম। ড্যাশ দ্য আফটারনুনস উই ভিজিটেড রুইন্স অ্যান্ড মিউজিয়ামস, আচ্ছা আমরা তাহলে কোন একটা সময় বোঝাইছে, তাহলে কি ইন দ্য আফটারনুন হবে, তাই না, এটা বোঝাই যাচ্ছে, এটা প্রিপোজিশন। ইন দ্য আফটারনুন, সন্ধ্যাবেলা আমরা মিউজিয়াম ভ্রমণ করতাম। অ্যাট নাইট উই হিট দ্য ক্লাবস অ্যান্ড ওয়ান্ডার দ্য স্ট্রিট, রাতে আমরা ক্লাবে যেতাম এবং রাস্তাতে আমরা ঘুরে বেড়াতাম। ড্যাশ এভরিথিং ওয়েন্ট স্মুথলি, তাহলে কি দিতে পারো, ইন ব্রিফ বা ইন শর্ট, বলা যায় যে সব কিছুই আমাদের খুবই ভালোভাবে চলছিল। ওয়ান নাইট ড্যাশ আই ওয়াজ গেটিং সাম আইসক্রিম, হোয়েন ওয়ান নাইট, তাহলে সময় বোঝাচ্ছে, সময় বোঝালে এরকম একটা সময় দিলে তোমরা কি দিয়ে দিবা, হোয়েন দিবা। ওয়ান নাইট হোয়েন আই ওয়াজ গেটিং সাম আইসক্রিম, একদিন রাতে যখন কিছু আইসক্রিম নিচ্ছিলাম। আই স অ্যান ওল্ড ফ্রেন্ড ফ্রম হাই স্কুল, আমি একটা হাই স্কুলের পুরনো বন্ধুকে দেখলাম। ইম্যাজিন দ্যাট, ভাবো রোমে এসে দেখলাম, হ্যাঁ আচ্ছা। তাহলে ফাইনালি উই কট আওয়ার ফ্লাইট ব্যাক টু নিউ ইয়র্ক, শেষ হয়ে গেছে, তাইলে তো ফাইনালি দিবা। ফাইনালি উই, যেহেতু ফার্স্টলি দিছো শুরুতে বা অ্যাট ফার্স্ট দিছো, এখানে ফাইনালি দিবা। ফাইনালি উই কট আওয়ার ফ্লাইট ব্যাক টু নিউ ইয়র্ক, উই আর হ্যাপি অ্যান্ড রেডি টু বিগেন আওয়ার ওয়ার্ক এগেইন, খুবই খুশি হলাম এবং কাজ করা আমরা শুরু করে দিলাম। উত্তরগুলো আমার সাথে মিলাও, আবার বলছি পরীক্ষার মতো করে দিবা, কারণ হচ্ছে আমি চাই যে আমার কানেক্টার্সের ক্লাসগুলো করছে কিন্তু পরীক্ষায় দিয়ে এসে বলেনি যে ভাইয়া আমাদের পূর্ণ মার্ক আমরা অ্যান্সার করে আসছি, এমন কেউ থাকুক আমি চাই না। সো এটাকে চ্যালেঞ্জ হিসেবে নাও যে ভাইয়া চ্যালেঞ্জ দিচ্ছে, ভাইয়ার ভিডিওগুলো দিলে পারবই। সো কেউ যদি ভালো করে যাও এবং পরীক্ষার পরে এসে বলো ভাইয়া আপনার সবগুলো ক্লাস করছি তারপরও পারি নাই, তাইলে হচ্ছে আমি বলবো যে তুমি আসলে ভালো করে পড়ো নাই, কারণ এমনভাবে ক্লাস বানাইছি যে না হওয়ার কোনো কারণ নাই ইনশাল্লাহ। তো আবার দেখা হবে, কানেক্টার্সের আরও ক্লাস আছে সেই ক্লাসগুলোতে, আর বাকি অন্যান্য যে টপিকের ক্লাসগুলো দিচ্ছি, ফার্স্ট পেপারের অন্যান্য টপিকগুলো, সেকেন্ড পেপারের অন্য টপিকগুলো, সবগুলো ভালো করে নিবা। আমার চ্যানেল থেকে ইনশাল্লাহ তোমার কমপ্লিট প্রিপারেশন এইচএসের হয়ে যাবে। আর অ্যাডমিশনের কিন্তু অ্যাডভান্স কোর্সে আমাদের এনরোলমেন্ট চলছে। যারা বুদ্ধিমান তারা কি কাজের সময়ে কাজ করে ফেলবে, দরকার হলে কাজের আগে কাজটা করে ফেলবে, কারণ অ্যাডমিশনের ওই সময় কোথায় ভর্তি হবা এটা নিয়ে অনেক কনফিউশনে থাকবা।
তুমি বিগত বছরে আমার যেসব স্টুডেন্টরা চান্স পাইছে বিভিন্ন ইউনিভার্সিটিতে, যারা হচ্ছে ভালো ভালো প্লেস করছে, তাদের কাছে শুনতে পারো যে এই কনফিউশনটা দূর হয়ে যাবে। ভাইয়া অনলাইনে কি আসলে ফাইনাল পুরো প্রিপারেশন হয় কিনা? যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্লাস করছো, আমি বলবো শুধুমাত্র অনলাইনে আমার কাছে পড়েই প্রিপারেশন 100% নেওয়া সম্ভব, যদি তুমি তোমার জায়গা থেকে ডেডিকেটেড থাকো। আমরা সম্পূর্ণ পরীক্ষা নেব, কোর্স প্ল্যান দেওয়া আছে, একটা নর্মাল কোচিংয়ের চেয়ে অনেক অনেক বেশি ক্লাস হবে। তারপরও কেউ যদি অফলাইন করার পাশাপাশি অনলাইন করতে চাও, আমার আপত্তি নাই, তোমার ডাবল প্রিপারেশন হবে। বাট শুধু অনলাইনে যদি বলো আমারটা সাকসেসফুল কিনা, পরিপূর্ণ কিনা, আমার বিগত বছর স্টুডেন্টদের কাছে শুনে নিতে পারো। তারা অনেকেই এই যে তোমাদের জন্য স্লাইডগুলো এখন বানাচ্ছে, তারা ক্লাসও নিবে আমাদের কোর্সে। সো বিভিন্ন ভার্সিটিতে ফার্স্ট সেকেন্ডে যদি তোমাদের ক্লাস নেয়, এটা কিন্তু কোনো কোচিংও প্রোভাইড করতে পারে না। অনেক ভালো হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।